চম্পা এই দেখ তো ছবি দেওয়া ঘুড়ি কত উপরে উঠছে। আরে কে ঢিল মারলো রে আমার পায়ে? বন্ধু তাড়াতাড়ি আয়, চুল্লু খাবো। দাঁড়া হ্যাবলা, আমি এক্ষুনি যাচ্ছি। পকেট থেকে কাঁচিটা বের করে ঘুড়ির দড়িটা কেটে দিই, তারপর ঘুড়িটা খোঁজার নাম করে দৌড়ে পালিয়ে যায়। আরে কি হলো রে? ঘুড়িটা তো এইখানেই পড়েছে, তাহলে রাজু দৌড়ে কোথায় পালিয়ে গেল? মনে হয় চুল্লু খেতে গেছে। তাড়াতাড়ি কর হ্যাবলা, অনেক কষ্ট করে চম্পার চোখে ফাঁকি দিয়ে এসেছি। এই দেখ রাজু, দুবার খুললেই চুল্লুটা পাওয়া যাবে এবার। আরে শালা হ্যাবলা, তুই করলি কি এটা? আজকে তো মনে হচ্ছে চুল্লু না খেয়ে গিয়ে চম্পার মার খেতে হবে। দেখি তো হাড়িতে 2-1 ফোঁটা পাওয়া যায় কিনা। এই রাজু এখানে আয়। যা 1 ফোঁটা ছিল বেঁচে, সেটাও পড়ে গেল মাটিতে। তারপর হ্যাবলা কি দেখানোর জন্য রাজুকে ডাকছিল সেটি দেখার আগে তোমরা ভিডিওটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। রাজু দাঁড়া, এই লেবুটা একবার খেয়ে দেখ, খুব মিষ্টি কিন্তু। তুই যতক্ষণ এত করে বলছিস, দে দেখি কেমন খেতে। আরে বেশ ভালোই খেতে তো লেবুটা।